নতুন দিল্লি রেলওয়ে স্টেশন থেকে শ্রীমাতা বৈষ্ণো দেবী কাটরা অবধি চলছে ভারতের সবচেয়ে দ্রুতগতিসম্পন্ন ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস, যার আরেক নাম ট্রেন 18। দুরন্ত গতি, আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন আরামদায়ক কোচ, বেশ ভালো খাওয়া দাওয়া, সেই সাথে বাইরের অপূর্ব দৃশ্যপট, সব মিলিয়ে দিল্লি থেকে হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশকে ছুঁয়ে কাটরা অবধি এই ট্রেন যাত্রা ছোট বড় সকলের কাছেই অনাবিল আনন্দের। আজকের এই ভিডিওতে আপনাদের কাছে পৌঁছে দেব আমাদের বন্দে ভারত চড়ার অভিজ্ঞতা। চলুন শুরু করা যাক। কিলোমিটার প্রতি ঘন্টায় চলতে সক্ষম এই ট্রেনটি টেস্টিং পিরিয়ডে সবচেয়ে বেশি 180 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিড ছুঁয়েছিল। বর্তমানে সর্বোচ্চ 130 থেকে 135 কিলোমিটার প্রতি ঘন্টায় চলে, আর গড় স্পিড 80 থেকে 85 কিলোমিটার প্রতি ঘন্টা। আমি এখন আছি নতুন দিল্লি স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্মে। এই যে আমার পেছনে গাড়িটা দেখতে পাচ্ছেন, বন্দে ভারত এক্সপ্রেস। এই ট্রেনে করে আজকে আমি আর পৃথ্বীজিৎ যাব হচ্ছে বৈষ্ণোদেবী, শ্রী মাতাজি বৈষ্ণোদেবী কাটরা। 654 কিলোমিটার পথ এই বন্দে ভারত এক্সপ্রেস পাড়ি দেবে 8 ঘন্টায়। 6টার সময় ছাড়বে, সকালবেলা পৌঁছাবে দুপুর 2টোর সময়। প্রথম স্টেশন হচ্ছে আম্বালা ক্যান্টনমেন্ট জংশন, তারপর হচ্ছে লুধিয়ানা, তৃতীয় স্টেশন হচ্ছে জম্বু তাওয়াই, আর শেষ স্টেশন হচ্ছে শ্রী মাতাজি বৈষ্ণোদেবী কাটরা। একটা কথা, এই ট্রেনটা কিন্তু ইএমইউ ট্রেন। ইএমইউ মানে হচ্ছে ইলেকট্রিক মাল্টিপল ইউনিট, যার আলাদা করে কোনো লোকোমোটিভ বা ইঞ্জিন হয় না, যেরকম আমাদের লোকাল ট্রেনে হয় আর কি, সেই রকমই। এই ট্রেনের টোটাল 14টা এসি চেয়ার কার কম্পার্টমেন্ট রয়েছে, আর 2টো কম্পার্টমেন্ট রয়েছে এক্সিকিউটিভ ক্লাস কম্পার্টমেন্ট। আমাদের এসি চেয়ার কারে টিকিট, আমরা বসেছি হচ্ছে C4 এই কম্পার্টমেন্টে। এই ট্রেনে খাওয়া দাওয়া কিন্তু পুরো নিরামিষ। 6টা বাজলো, দেখা যাক রাইট টাইমে ছাড়ে কিনা। जय माता दी, जय माता दी, जय माता दी। এখন বাজে হচ্ছে ঠিক 6টা বেজে 1 মিনিট। ট্রেন ছেড়েছে এক্স্যাক্টলি 6টায় নতুন দিল্লির 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেসে দরজা কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়। মানে আপনি যদি প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে থাকেন আর ভাবেন যে ট্রেন চললে পরে লাফিয়ে উঠবেন, তাহলে কিন্তু মহা ভুল করবেন। দরজা বন্ধ হয়ে যাবে, আপনি আর উঠতে পারবেন না। তাই সময় থাকতে থাকতে কম্পার্টমেন্টের ভেতরে চলে আসুন, নাহলে কিন্তু ট্রেন মিস করতে পারেন। প্রত্যেক কম্পার্টমেন্টের দুদিকেই কিন্তু ক্যামেরা লাগানো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্যামেরা রয়েছে, আবার এ পাশটাতেও ক্যামেরা রয়েছে। এই যে এখন স্পিড হচ্ছে 120 কিলোমিটার প্রতি ঘন্টা। ওখানে ডিসপ্লে বোর্ডে স্পিড দেখাচ্ছে, বেশ লাগছে। चार साल पहले गया था, ये लोग बाद में गए थे। একটা চায়ের পাউচ, একটা বিস্কুট, চা এখনো দেয়নি, গরম জল দেবে। চার্জিং পয়েন্ট কিন্তু বাইরে দেখা যাচ্ছে না, এখানে চার্জিং পয়েন্ট রয়েছে সিটের নিচে। প্রত্যেক সিটের নিচে চার্জিং পয়েন্ট রয়েছে। ফার্স্ট স্টপেজ হচ্ছে আম্বালা ক্যান্টনমেন্ট জংশন, এখান থেকে 199 কিলোমিটার দূরে, আর সেখানে পৌঁছানোর কথা 8টা বেজে 8 মিনিটে। সেটাই ফার্স্ট স্টপেজ। लेके चल रहे
এটা কিন্তু একদম প্রিমিক্স ইনস্ট্যান্ট টি। এই জিনিসটা কিন্তু আমি আগে কোনো ভারতীয় ট্রেনে পাইনি। রাজধানী বা শতাব্দীতে যে চা দেয় সেটা টি ব্যাগ দেয়, দুধ আলাদা করে দেয়। এখানে কিন্তু সব কিছু আগের থেকেই মেশানো আছে, জাস্ট এটা গরম জলে ফেলে দিলেই পুরো চা হয়ে যাবে, প্রিমিক্স টি। দেখা যাক খেয়ে এটা কীরকম। ভালো। টি ব্যাগসের থেকে যে টি ব্যাগস আমরা রাজধানীতে খান তার থেকে অনেক ভালো বিষয়, কোনো সন্দেহ নেই। একদম, আর টি ব্যাগসের তুলনায় ফার বেটার। বেশ সুন্দর। এটা সব ট্রেনেই চালু করতে পারে। অ্যাটলিস্ট টি ব্যাগকে মানে মেনটেন করাটা বা ম্যানেজ করাটা খুব কষ্টকর ট্রেনের মধ্যে। সেই ডিপ করো, আলাদা করে দুধ মেশাও, তার বদলে জাস্ট একটা প্যাকেট ঢেলে দিন, পুরো চা হয়ে গেল। এই যে বেটার, ট্রাভেল করার সময় এটা বেটার অপশান। এটা গেল হচ্ছে পানিপথ স্টেশন। টিটিও কিন্তু স্মার্ট, ট্যাব নিয়ে করছে। আচ্ছা, এখন বাজে হচ্ছে 7:30। আম্বালা আরও 61 কিলোমিটার রয়েছে এখান থেকে। গাড়ি কিন্তু ম্যাক্সিমাম স্পিড যেটা তুলছে সেটা হচ্ছে 133 কিলোমিটার প্রতি ঘন্টা। আমাদের শুধু চা বিস্কুট দিয়েছে, আর ব্রেকফাস্ট এখনও দেয়নি। মোস্ট প্রবাবলি আম্বালার পরেই দেবে, দেখা যাক। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, আর এই গাড়িতে কিন্তু, এই ট্রেনে কিন্তু ব্রেকফাস্ট এবং লাঞ্চ দুটোই সার্ভ করবে, আর দুটোই কিন্তু ভেজ, কমপ্লিট ভেজ। এখানে নন ভেজের কোনো অপশান নেই, যেহেতু সবাই এখানে তীর্থযাত্রী, মাতা বৈষ্ণো দেবী দর্শন করতে যাচ্ছে, সেই জন্য এই ট্রেনে পুরো ভেজ। যদি কোনো অসুবিধা হয় লেখা আছে, তাহলে প্রথমে এই যেখানে হ্যামার রাখা আছে সেই কাজটাকে গুছি মেরে ভাঙতে হবে। গুছি মেরে না কি করে জানি না, তারপর হাতুড়িটা বার করতে হবে, তারপরে জানলার কাজটা ভাঙতে হবে, তারপরে আমাদের গোলে বেরোতে হবে, জানি না। এই স্টেশনটার নাম হচ্ছে শাহাবাদ মারকান্ডা। এখানে দাঁড়ানোর কথা নয়, কিন্তু দাঁড়িয়ে গেল। আম্বালা আসতে আর মোটামুটিভাবে 20 মিনিট 22 মিনিট সময় লাগবে। এখন বাজে 7:47। আম্বালা আসার কথা 8:08। আচ্ছা, এই ট্রেনের যে টয়লেটগুলো সেগুলো সবই হচ্ছে বায়ো টয়লেট। টয়লেটগুলো আধুনিক, সে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সমস্যা হচ্ছে টয়লেটগুলোর মেনটেনেন্সের অভাব। কাল রাতে যখন ট্রেনটা স্টেশনে ফিরেছিল, মানে কারশেডে গিয়েছিল, তখন কিন্তু ভালো করে পরিষ্কার হয়নি। ভালো করে কি পরিষ্কার হয়ইনি। ট্রেনের টয়লেটে প্রচণ্ড দুর্গন্ধ, প্রত্যেকটা টয়লেটে। এমন না যে এই টয়লেটটায়, প্রত্যেকটা টয়লেটে কিন্তু দুর্গন্ধ, কারণ হচ্ছে ক্লিনিং হয়নি। আর এখন আমি দেখতে পাচ্ছি যে মেঝেতে প্রত্যেকটা টয়লেটেরই জল জমে রয়েছে, এবং তার জন্য আরও অস্বস্তিকর পরিবেশ টয়লেটের মধ্যে। টয়লেটের কিন্তু ব্যবস্থা সব কিছুই রয়েছে, মানে আধুনিক ব্যবস্থা সব কিছুই রয়েছে, আমি দেখাচ্ছি সেগুলো। আর কমোড এবং ইন্ডিয়ান স্টাইল দু ধরনের টয়লেটই রয়েছে সারা ট্রেনে। জলও কিন্তু পর্যাপ্ত রয়েছে, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে পরিচ্ছন্নতা। সাংঘাতিক রকমভাবে দুর্গন্ধ আর মেঝেতে জমা জল, এই হচ্ছে সমস্যা বন্দে ভারত এক্সপ্রেসের টয়লেটের। তখন আম্বালা ক্যান্টনমেন্টে ঢুকছে আমাদের ট্রেন। ব্রেকফাস্ট সার্ভ করা শুরু হয়ে গিয়েছিল। এখন বাজে হচ্ছে 8:04, আর বন্দে ভারত এক্সপ্রেস এসে দাঁড়িয়েছে আম্বালা ক্যান্টনমেন্টে। 8:08 আসার কথা, 4 মিনিট আগেই চলে এসেছে, দাঁড়াবে 2 মিনিট। আম্বালার নামটা হয়েছে কিন্তু মা ভবানী অম্বার থেকে। মা ভবানী অম্বার মন্দির আছে এখানে। 1400 শতকের শহর। ব্রিটিশরা 1843 সালে এখানে ক্যান্টনমেন্ট প্রতিষ্ঠা করে। আর এখানে দেশের সবচেয়ে বেশি সায়েন্টিফিক আর সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টের প্রোডাকশন হয় এই আম্বালায়। 40-41 2 মিনিট দেরি করে ছাড়লো। এখান থেকে ছাড়ার কথা 8:10। 8:12 বাজে আম্বালা থেকে ছাড়লো গাড়ি। ব্রেকফাস্টে আছে একটা
চিজ স্যান্ডউইচ, কুলচা আর ছোলে। কুলচাটা আছে, ছোলেটা কোথায় সেটা আমি খোঁজার চেষ্টা করছি। আর আছে চপ, এটাই ছোলেটা। আর এই হচ্ছে ছোলেটা কুলচার সঙ্গে খাওয়ার জন্যে। আর আছে একটা দই, একটা ব্রিটানিয়ার ছোট কেক, একটা অরেঞ্জ ড্রিঙ্ক, টমেটো কেচাপ। ব্যাস, আয়োজন ভালোই। খেয়ে দেখা যাক আসলে কেমন। আর এখানে কিন্তু কোনো টিস্যু পেপার দেয়নি, সেটা চাইতে হবে। নিচে আছে কিনা দেখ তো, নিচেও নেই না, নিচে নেই। আর একটা কথা বলছি, আমাদের এই টেবিলের উপরে একটা 3টে পেপার রয়েছে, 3টেই হিন্দি পেপার। এখানে কিন্তু কোনো ইংলিশ পেপার আমাদের দেয়নি। ও, এইটার একটা প্যাকেট, এটার মধ্যে টিস্যু আছে আর হ্যাঁ, আর ফর্ক। হ্যাঁ, একটা আলাদা প্যাকেটে টিস্যু আর ফর্ক দেওয়া আছে, সেটা আমরা প্রথমে খেয়াল করিনি, ওটা নিচে ছিল। নিচে ছিল। तो मैंने पिक कर लिया 9:30 बजे गाजियाबाद। नहीं 10 मिनट के अंदर वो 11 बजे आया। मेट्रो चलती होगा बहुत ठीक है, 11 बजे एक बार मेट्रो बंद हो जाती है। ভালো, ফ্রেশ। এটা কুলচাটা ফ্রেশ, টেস্টি। টেস্টি, ভালো। দেখেই মনে হচ্ছে ভালো সফট, বেশ তুলতুলে। আমি এমনি এমনি একটা খেয়ে দেখি। ভালো, ওই ময়দার জিনিস, একটু মিষ্টি, হালকা মিষ্টি মিষ্টি রয়েছে, খেতে খুব ভালো। এটা মানে চা দিয়ে ভিজিয়ে খেতে, দুধ চা দিয়ে ভিজিয়ে খেতে কিন্তু হেভি লাগবে। খুব ভালো লাগবে। হ্যাঁ, মানে গরম গরম ঘন দুধের চা, সাথে এটা ডিপ করে খাবো, শীতের সকাল জমে যাবে। এক চামচ চপে আগে বসিয়ে নিই, চপটা দেখে কিন্তু লোভনীয় লাগছে। ভালো ভেজিটেবল চপ, গাজর আলু সব কিছুই রয়েছে ঠিকঠাক। এটা আস্তে আস্তে খেতে হবে। ছোলা দিয়ে কুলচাটা আগে মেরে দিই, তারপর অন্য কথা। ছোলার পরিমাণটা বেশ কম, আর একটু দিতে পারতো। হ্যাঁ, মানে দুটো টুকরো যদি দিত তার জন্য ঠিক ছিল, যেহেতু 3টে দিয়েছে সেই জন্য কম, দুটোর জন্য ঠিক। টেস্টি কিন্তু ভালো, ছোলাটাও দারুণ করেছে। হ্যাঁ, মানে রাজধানীতে ফার্স্ট ক্লাসে খাওয়া দাওয়ার পরে আর কি ভাবছিলাম যে কী হবে ব্যাপারটা, কিন্তু এখানে চাটাও ভালো খেলাম এবং এই যে ব্রেকফাস্টটা দিল ভালো ব্রেকফাস্ট, সেটা পরিমাণেও যথেষ্ট এবং টেস্টি, একদম নো ডাউট। দারুণ খেতে। আম্বালা ক্যান্টনমেন্ট কিন্তু হরিয়ানায়, আর এর পরের স্টপেজ লুধিয়ানা, সেটা কিন্তু পাঞ্জাবে। আম্বালা থেকে লুধিয়ানার ডিস্টেন্স হচ্ছে 113 কিলোমিটার, আর লুধিয়ানাতে গিয়ে পৌঁছাবে রাইট টাইম হচ্ছে 9:19। ট্রেন লুধিয়ানা ঢুকছে, এখন বাজে হচ্ছে 9:19, এক্স্যাক্ট রাইট টাইমে ঢুকছে ট্রেন। ট্রেন এসে দাঁড়িয়েছে 9:19 লুধিয়ানায়। লুধিয়ানা যা এস্টাবলিশড হয়েছিল লোধি ডাইনেস্টির সময় 1480 সালে। শতদ্রু নদীর তীরে এই লুধিয়ানা হলো ভারতের ম্যানচেস্টার। ট্রেন মাত্র 2 মিনিট দাঁড়াবে, উঠে পড়তে হবে ট্রেনে, প্ল্যাটফর্মে থাকা যাবে না, দরজা বন্ধ হয়ে গেলেই ক্যাচা। এই ট্রেনটা সব কিছু ভালো, টয়লেট ছাড়া। লুধিয়ানার পরের স্টেশন হচ্ছে জম্মু তাওয়াই, যাকে আমরা বলি জম্মু তাওয়াই। জম্মু তাওয়াই পৌঁছাবে হচ্ছে 12:38। এখান থেকে লুধিয়ানা থেকে জম্মু তাওয়াইয়ের ডিস্টেন্স হচ্ছে 264 কিলোমিটার, আর সময় লাগবে 3 ঘন্টা 19 মিনিট। এটাই হচ্ছে সবচেয়ে লম্বা স্ট্রেচ, মানে এই ট্রেনটার, লুধিয়ানা থেকে জম্মু তাওয়াই অবধি। सब्सक्राइब कर दो, लाइक कर दो। I've been trying to break through. I've been dying to be with you, but my attempts have often failed, and the way the day
sail. প্রত্যেকটা কামরার যে দরজা সেগুলো কিন্তু অটোমেটিক ছিল বলছে এই কারণে এখন সব খারাপ হয়ে গেছে। মানে অটোমেটিক্যালি স্লাইডিং ডোর বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু এখন আর অটোমেটিক্যালি বন্ধ হচ্ছে না। আবার মানুষ সামনে এলে খুলে যাওয়ার কথা, কিন্তু সেটা এখন আর হচ্ছে না। ছিল অটোমেটিক, এখন টেনেই বন্ধ করতে হচ্ছে, টেনেই খুলতে হচ্ছে। It was gruesome to remain. What I mostly did was to complain. And without এই স্টেশনটা হচ্ছে ফাগুয়ারা জাংশন, এখন রয়েছি পাঞ্জাবে। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, ট্রেনের গতিবেগ কিন্তু কখনো 133, 34 এর ওপরে যায়নি। এখানে ডিসপ্লে বোর্ডে প্রত্যেক কামরায় ডিসপ্লে বোর্ড রয়েছে, সেখানে দেখাচ্ছে কিলোমিটার পার আওয়ার। এখন যেমনি 112 কিলোমিটার পার আওয়ারে চলছে। পাঞ্জাবের ওপর দিয়ে চলেছি, ভালো লাগছে, যাত্রা খুব কমফোর্টেবল, মানে নো ডাউট খুবই কমফোর্টেবল। আর খাওয়াটা বেশ ভালো, মানে রাজধানী এক্সপ্রেসের তুলনায় যথেষ্ট ভালো খাবার, নিরামিষ হলেও খুব ভালো খাবার। এখন জলন্ধর পাস করছে, জলন্ধর ক্যান্টনমেন্ট জাংশনের ওপর দিয়ে ট্রেন যাচ্ছে এখন। এখানে দাঁড়াবে না, দেখে দারুণ লাগছে, আমি জলন্ধরের ওপর দিয়ে যাচ্ছি। ফার্স্ট টাইম আমি জলন্ধর এলাম এভাবে, কখনো জলন্ধরে আসিনি। তাছাড়া পাঞ্জাবের এই শহরগুলো, এগুলো ঘুরে দেখার খুব ইচ্ছে রয়েছে, জানি না কবে সম্ভব হবে। এগুলো সেভাবে ট্যুরিস্ট ডেস্টিনেশন নয়, কিন্তু তাও কেন জানি না ভালো লাগে এই নামগুলো। আম্বালা, জলন্ধর, লুধিয়ানা বেশ লাগে এবং আসতে ইচ্ছে করে। we failed attempts, only grew my self-contempt. No peace around. এই জাতীয় সড়কটা, এটা হচ্ছে 44 নম্বর জাতীয় সড়ক, আগে ছিল 7 নম্বর। দক্ষিণ ভারতের সঙ্গে উত্তর ভারতের সংযোগ স্থাপন করেছে কিন্তু এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়কটি। একদম কন্যাকুমারী থেকে শ্রীনগর অবধি বিস্তৃত, 3745 কিলোমিটার। সাংঘাতিক গুরুত্বপূর্ণ এই জাতীয় সড়ক। এই স্ট্রেচটা, এটা লুধিয়ানা থেকে পাঠানকোট অবধি, আর তারপর আরও এগিয়ে গেছে জম্মুতে, আর জম্মু ছাড়িয়ে চলে গেছে একদম শ্রীনগর অবধি, আর এদিকে একদম দক্ষিণের কন্যাকুমারী অবধি। এখন বাজে হচ্ছে 11টা 28 মিনিট। এইদিকে এই লাইনটা যে এসে মিশলো, এটা পাঠানকোট থেকে, এই সাইডটা ডান দিকে আমরা পাঠানকোটকে ফেলে এলাম। এখান থেকে জম্মু তাওয়াই আরও 94 কিলোমিটার। একদম রাইট টাইমে যাচ্ছে এই ট্রেনটা। আমরা কিন্তু এখন জম্মুতে ঢুকে গেছি। যারাই এখানে আসবেন, জম্মু কাশ্মীরে আসবেন, ওই ঘুমাস না তো আমাদের মোবাইল ফোন কাজ করা কিন্তু বন্ধ করে দিয়েছে। এখানে প্রিপেড কানেকশন চলবে না, যারই হোক না কেন প্রিপেড কানেকশন চলবে না। পোস্টপেড যাদের আছে তাদের ফোনই একমাত্র অন থাকবে। আর এখানে লোকাল প্রিপেড পাওয়া যায়, আমরা কাটরা গিয়ে সেটা নিয়ে নেব, সেটা আবার চলবে। তো যখনই জম্মু কাশ্মীরে আসবেন, যদি আপনার প্রিপেড কানেকশান থাকে তাহলে খেয়াল রাখবেন সেটা কিন্তু এখানে চলবে না, একমাত্র চলবে পোস্টপেড। আর এখান থেকে আপনি লোকাল প্রিপেড নিয়ে নিতে পারেন। এটা হীরানগর স্টেশন যেটা ক্রস করছে। আচ্ছা, এই 22439 নিউ দিল্লি থেকে কাটরা অবধি বন্দে ভারত এক্সপ্রেস, এটা কিন্তু সপ্তাহে 6 দিন চলে, মঙ্গলবার চলে না। মঙ্গলবারটা মেনটেনেন্স ডে, সেদিন অফ থাকে, বাদ বাকি 6 দিনই চলে। हम जम्मू तवी स्टेशन पर पहुंचने वाले हैं। भारतीय रेल के साथ यात्रा करने के लिए आप सभी का धन्यवाद। তাওয়াই নদীর তীরে জম্মু ও কাশ্মীরের শীতকালীন রাজধানী, মন্দিরের শহর জম্মু প্রতিষ্ঠা করেছিলেন 9ম শতকের রাজা জাম্বুলোচন। এই রাজার নামেই শহরের নাম জম্মু। 12টা 38 বাজে আর ট্রেন দাঁড়িয়েছে জম্মু স্টেশনে, ঠিক 2 মিনিট দাঁড়াবে।
জম্মু স্টেশন ছাড়তেই দিয়ে দেওয়া হলো লাঞ্চ। লাঞ্চে কিন্তু অনেক কিছু দিয়েছে। একটা মিক্সড ভেজ আছে, ছোট্ট আলু আর ক্যাপসিকাম আছে। রাইসটা দেখাচ্ছে, রাইসটা কিন্তু খুব সুন্দর। এখানে ড্রাই ফ্রুটস দেওয়া রয়েছে, কিশমিশ দেওয়া রয়েছে, গাজর আছে, একটা ডাল রয়েছে, খুব সম্ভবত মুগের ডাল। এই যে পনির, দেখেই মনে হচ্ছে টেস্টি হবে। পনির ঠিকঠাক, বেশ ভালো, ডালও ভালো হয়েছে, সুন্দর। সব কিছুই কিন্তু হালকা গরম, মানে এমন না যে ঠান্ডা। ভাতটা সবচেয়ে সুন্দর, অসাধারণ ভাত। সঙ্গে এই যে কিশমিশ, গাজর এগুলো দিয়ে দিয়েছে, এই জন্য চালটা খেতে, মানে ভাতটা খেতে খুব ভালো লাগছে। প্রতিটা আইটেম এক্সেলেন্ট। আর সাথে এখানে আছে রুটি না পরাঠা, পরাঠা দিয়ে পরোটা আছে, দুটো পরোটা খেয়ে ফেলি। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে, মানে 1 ঘন্টার মতো লাগবে এখান থেকে কাটরা পৌঁছাতে। জম্মুর পর থেকেই বাইরের প্রাকৃতিক দৃশ্য অনবদ্য হয়ে ওঠে। জম্মু থেকে কাটরা অবধি এই রেলপথে রয়েছে প্রচুর টানেল। জম্মু থেকে কাটরা অবধি প্রচুর টানেল। একটা টানেল তো অনেক বড় ছিল, মানে প্রায় বোধহয় 1.5-2 কিলোমিটার হবে। আর এখানে পাহাড় শুরু হয়ে গেছে, এখন গ্রিনারি, দারুণ লাগছে। আরেকটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছে। আচ্ছা, জম্মু তাওয়াই থেকে কাটরা অবধি ডিস্টেন্স হচ্ছে 78 কিলোমিটার, সময় লাগে 1 ঘন্টা 20 মিনিট। আগে মানে এই কাটরা অবধি লাইন চালু হওয়ার আগে টানেল শেষ হয়ে গেল। কাটরা অবধি লাইন চালু হওয়ার আগে জম্মুতে নেমে বাসে করে যেতে হতো কাটরা অবধি, তখন সময় লাগতো কিন্তু বাসে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগতো বাসে। এখন ট্রেন যাচ্ছে হচ্ছে উধমপুর স্টেশনের ওপর দিয়ে। এরপরে আরেকটা ছোট্ট স্টেশন আছে চাকরাখওয়াল, তারপরেই হচ্ছে কাটরা। ট্রেন রাইট টাইমে, মানে ঠিক দুপুর 2টোয় পৌঁছে গিয়েছিল কাটরা স্টেশনে। আজকের গল্প এই অবধি। খুব তাড়াতাড়ি হাজির হব আমাদের বৈষ্ণো দেবী দর্শনের গল্প নিয়ে। সঙ্গে থাকুন। আমি শিবাজি, আর আপনারা দেখছেন আমার চ্যানেল এক্সপ্লোরার শিবাজি। আমি বিভিন্ন জায়গা ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।